কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস। প্রকৃতির দিকে চোখ রাখলেই আজ বসন্ত। বসন্ত মানে নানা রঙে রাঙিয়ে ওঠার দিন। সে রং দোলা দিয়ে যায় আমাদের হৃদয়কে। আবার এই বর্ণময় দিনেও কারো কারো চোখে শুধুই হতাশা, শুধুই দীর্ঘশ্বাস। দীর্ঘশ্বাসেরও মনে হয় একটা রং আছে, হতাশারও রং আছে। সে রং ধূসর। অর্ধেক আকাশকে নিয়ে উন্মাদনায় এখন ঘোর অমানিসার অন্ধকার। মৃন্ময়ীকে চিন্ময়ীতে রূপান্তরের পর আবার সেই মৃন্ময়ীকেই বিসর্জন দেওয়াটা আমাদের অভ্যাস, আমাদের পরম্পরা। অর্ধেক আকাশকে নিয়ে উন্মাদনায় আমরা সেই পরম্পরাকেই আপন করে নিই। আর তাই ফাগুনে শিমুল, পলাশ, অশোকের রামধনু রং ছটায় অর্ধেক আকাশ নিয়ে আমাদের সামগ্রিক উন্মাদনায় বিরক্ত হয়ে কেউ কি বলে ওঠে, ফুলগুলো সরিয়ে নাও, আমার লাগছে। আমার সত্যই মনে হইয়াছিল এখানে মায়াবিনী বনদেবীরা গভীর রাত্রে জ্যোৎস্না স্নাত হ্রদের জলে জল কেলি করিতে নামে। চারিধারে নীরব নিস্তব্ধ, পূর্ব তীরের ঘন বনে কেবল শৃগালের ডাক শোনা যাইতেছিল। এক এক জায়গায় ফাঁকা জঙ্গলের দিকে বনের কি অনুপম শোভা! কি এক ধরনের থোকা থোকা সাদা ফুল সারা বনের মাথা আলো করিয়া ফুটিয়া আছে ছায়া গহন অপরাহ্নের নীল আকাশের তলে। মানুষের চোখের আড়ালে সভ্য জগতের সীমা হইতে বহু দূরে এত সৌন্দর্য কার জন্য যে সাজানো! এই জন্য পৃথিবী হইতে জনহীন কোনো অজানা গ্রহলোকে নির্বাসিত হইয়াছে। দিগন্ত রেখায় জলে জলে বৃশ্চিক রাশি উদিত হইতেছে। মাথার উপর অন্ধকার আকাশে অগণিত দ্যুতিলোক। নিম্নের লব টুলিয়া বৈহারে নিস্তব্ধ অরণ্য। ক্ষীণ নক্ষত্রালোকে পাতলা অন্ধকারে বন ঝাউয়ের শীর্ষ দেখা যাইতেছে। এই অপূর্ব আনন্দের কথা, এই জ্যোৎস্না মাখা রহস্যময় বনশ্রীর কথা, শেষ রাত্রে চাঁদ ডোবা অন্ধকার পাহাড়ের উপর শুভ্রকাণ্ড গলগলি গাছের কথা, শুকনো কাশ জঙ্গলের সোঁদা সোদা তাজা গন্ধের কথা ভাবিয়াছি। কতবার কল্পনায় আবার ঘোড়ায় চড়িয়া জ্যোৎস্না রাতে পূর্ণিয়া গিয়াছি। হে অরণ্যানীর আদিম দেবতারা, ক্ষমা করিও আমায়। বিস্তৃত প্রায় অতীতে যে নাড়া ও লবটুলিয়ার অরণ্য প্রান্তর আমার হাতেই নষ্ট হইয়াছিল, সরস্বতী হ্রদের যে অপূর্ব বনানী তাহাদের স্মৃতি স্বপ্নের মতো আসিয়া মাঝে মাঝে মনকে উদাস করে। মনে হলো আমি দীন নয়, দুঃখী নয়, ক্ষুদ্র নয়, মোহগ্রস্ত জড় মানব নয়, আমি জন্ম জন্মান্তরের পথিক আত্মা। দূর থেকে কোন সুদূরে নিত্য নতুন পথহীন পথে আমার গতি। এই বিশাল বিশ্ব, এই বিপুল নীল আকাশ, অগণ্য জ্যোতির্লোক, এই সহস্র সহস্র শতাব্দী আমার পায়ে চলার পথ, নিঃসীম শূন্য বেশে গতি আমার ও সারা মানবের যুগে যুগে বাধাহীন হোক। সুন্দর জ্যোৎস্না ভেঙেছে নদী জলে, কি অপূর্ব শোভা! ভগবানকে ডেকে বললুম, তোমার নিত্য সঙ্গী হয়ে থাকতে চাই ওই সন্ধ্যা তারার মতো রহস্যের মধ্যে, জ্যোৎস্না আলোকিত আকাশের উদার ব্যাপ্তির মধ্যে, বনপুষ্পের সুবাস ও বিহঙ্গ কাকলির মধ্যে আমায় তোমার খেলার সঙ্গী করে রেখো যুগে যুগে। তুমি আপন মনে বিশ্বের বনতলে নবীন কিশোর সেজে বনফুলের মালা গলায় উদাসী হয়ে বেড়াও। কে তোমায় পৌঁছে? কেউ না। সবাই ধন, জন, মান, যশ নিয়ে ব্যস্ত। কে দেখেছে এই জ্যোৎস্নাময়ী নিশার অপূর্ব মন মাতানো শোভা? আমায় দেখবার চোখ দিও জন্মে জন্মে। যাপিত জীবনে আমরা অনন্তকাল থেকে পার করছি সমূহ প্রতিকূলতা, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, এমন সব নানান সমস্যার কাল দেখতে দেখতে আর মোকাবিলা করতে করতে অগ্রসর হয়েছে মানব সভ্যতা। আরণ্যকের ক্যানভাসও তারই চিরন্তর সাক্ষ্য বহন করছে। মুক্ত আকাশ তলে নিস্তব্ধ সন্ধ্যায় দূরদিগন্তের সীমারেখা পর্যন্ত মনকে ও কল্পনাকে প্রসারিত করিয়া দিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, প্রকৃতির সঙ্গে থাকবেন, প্রকৃতির নিয়মেই চলবেন, এই আশা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।